আসসালামু আলাইকুম বন্ধুরা, সন্ধ্যায় হালকা হালকা ক্ষুধা লেগেছে, কি খাবেন ভাবছেন? তাহলে আমাদের রেসিপি অনুযায়ী আজকে বানিয়ে ফেলি আমরা স্পাইসি ম্যাগি মশলা চিকেন নুডলস। আমাদের এই রেসিপিটা ভালো লাগলে, আমাদের এই রেসিপিটা আপনাকে যদি একটু উপকারে আসে, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমাদের ভিডিওগুলোতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের একটু সহযোগিতা আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজকে রান্না করে দেখাবো হচ্ছে নুডলস। আমরা প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে ঝুরি করা মাংস, সেটা আমরা একটু ভেজে নিব। মাংসটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন একটু তেলে ভেজে নিচ্ছি। যেহেতু শীত চলে আসছে, আমার কাছে মনে হয় কি যে কোনো খাবারে সবজি অ্যাড করলে তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। শীতের সবজি তো বুঝতেই পারছেন। তো এখানে আমরা সবজি নিয়ে নিয়েছি 3 রকমের। তো নুডলসটা সিদ্ধ করে নিয়েছি, নুডলসের সাথে আমি কিছু ম্যাকারনি নিয়ে নিয়েছি। মাংসটা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমরা সবজিটাও সিদ্ধ করা ছিল, হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন সবজিটাও মাংসের সাথে ভেজে নিব। এখানে আমরা মুরগির মাংস নিয়েছি। তো মশলা দিয়ে দিলাম, ম্যাগি মশলা এটা। আর আমরা নুডলসটা নিয়েছি কোকোলা নুডলস, একটু সস অ্যাড করে নিচ্ছি। সবজিটা একটু ভালো করে ভেজে নিতে হবে, ভেজে নিলে ভালো লাগে আর কি। তো সেদ্ধ করা সবজি, তারপর আমি আরেকটু তেলে হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি ওটা নামিয়ে রাখলাম। এখন কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষায়, তেল গরম হয়ে গেছে। আমরা পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ কুচি। ছোলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। পরিমাণ মতো লবণ অ্যাড করে নিলাম। এখন এটা আবার একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন আমি যে সবজিটা মাংসটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপরে আবার মাঝখানে একটু নুডলস দিয়ে দিচ্ছি। মেশে না, অনেকগুলো হলে তারপরে মেশাতে একটু সমস্যা হয়, তার জন্য আমি স্টেপ বাই স্টেপ দিলাম, লেয়ার দিলাম। তো এখন এটা ভালো মতো নেড়ে চেড়ে সবজিটা নুডলসের সাথে মিশিয়ে নেব। শীতের সবজি দিয়ে নুডলস রান্না করলে খুবই ভালো লাগে। কালারফুল সবজি, দেখতেই পাচ্ছেন। আমাদের রান্না করা শেষ। আমি পরিবেশনের জন্য এটা সাজিয়ে নিয়েছি। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।